হাই, আজকের ভিডিও এই স্টিল বোতলটার উপরে। আমি এটা কিছুদিন আগে কিনেছিলাম। কোথাও পড়ছিলাম যে প্লাস্টিক বোতল ইউজ করা ভালো না বেশি দিন। ওই জন্য আমার মনে অনেক দিন ধরে একটা ইচ্ছা ছিল, যে একটা তাগিদ অনুভব করছিলাম একটা স্টিলের বোতল কেনার। সেদিন দেখতে দেখতে অ্যামাজনে পেয়ে গেলাম, দামটাও সাধ্যের মধ্যে ছিল, তাই কিনে ফেললাম এবং প্রায় 2 মাস ধরে ইউজ করছি। কোনো রকম গন্ধ বা কিছু বেরোয়নি, কোনো কেমিক্যালও এর থেকে বেরোয় না। মোটামুটি জল ঠান্ডাই থাকে, ফ্রিজের মতো অত ঠান্ডা না থাকলেও মোটামুটি ঠান্ডা থাকে। আমি আপনাকে দেখাচ্ছি, এটা হলো বোতলটা, এটা আমি ইউজ করছি এখন অবশ্য। মোটামুটি ঠিক আছে, আপনাদের দরকার পড়লে আপনারাও কিনতে পারেন। আমি বাইং লিঙ্ক নিচে দিয়ে দেবো। কখনো কখনো অফার দেয়, অফারে কিনলে আরও সস্তায় পড়বে। থ্যাংক ইউ।